নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে স্বাগতম। আজ আমি দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এটা খেতে খুবই টেস্টি হয়। আজ আমি বানাবো চানা মটর বলুন বা কাবলি ছোলা, আলু দিয়ে তরকারি, আর তার সাথে থাকবে নানপুরি। একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। আজ আমি খুবই সহজভাবে দেখিয়ে দেব। স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকুন। এই চানা মটর বানানোর জন্য আমি এখানে 200 গ্রামের মতো চানা মটর নিয়েছি। এটাকে আমি একবার ধুয়ে নেব ভালো করে। ধুয়ে নিয়েছি, আরও একটু জল দিয়ে দেব, আর দিয়ে দেব বেকিং সোডা। এটা দিতেই হবে। এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। প্রথমেই আমি নানপুরির জন্য ময়দাটাকে মেখে নেব। দিয়ে দেব টক দই 100 গ্রামের মতো। এবার এতে দিয়ে দেব লবণ, চিনি, বেকিং পাউডার 1 চামচ, বেকিং সোডা 1/2 চামচ। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে আমি 2 মিনিট এইভাবে রেখে দেব। এবার আমি এতে ময়দা দিয়ে দেব। আমি এই বাটি 4 বাটির মতো ময়দা দিয়েছি, তার মানে 500 গ্রাম। আর দিয়ে দেব সাদা তেল। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। 100 গ্রাম দইতে 500 গ্রাম ময়দা দিলে হয়ে যায়। আর বেকিং সোডা পাউডারের মাপটা যদি ঠিকঠাক থাকে তাহলে খুব সুন্দর নানপুরি বানানো যায়। নানপুরিটাও একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সফট হয় আর খেতে খুবই ভালো হয়। মাখানো হয়ে গেছে। এবার উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু তেল দিয়ে ঢাকনাতে রেখে দেব 1 ঘন্টা। আর যদি হাতে সময় বেশি থাকে আরও বেশি রাখতে পারেন। ছ ঘন্টা ভিজিয়ে রাখার পরে ফিরে এলাম। এটাকে আমি ভালো করে ধুয়ে নেব, তারপরে প্রেসার কুকারে সিটি দিয়ে দেব। এটাকে আমি 2 বার ধুয়ে নিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে দেব। কিছুটা জল দিয়ে দেব। 1.5 গাঁটের মতো জল দিয়েছি। গোটা মশলা দিয়ে দেব, লবণ দেব, হলুদ গুঁড়ো দেব। এটাকে ঢাকনা বন্ধ করে 3 থেকে 4টে সিটি দিয়ে দেব। প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। 3 থেকে 4টে সিটি দিয়ে দেব। সিটি হতে থাক, আমি বাকি উপকরণগুলো কেটে নেব চানা মশলার জন্য। চানা মশলার জন্য আমি আলুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট করে কেটে নেব। আলুটাকে আমি খুব ছোট ছোট করে কেটে নেব। আলু ভাজার থেকেও একটু বড় করে কাটতে হবে। দেখুন, এইরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। বাকি আলুগুলো আমি এইভাবে কেটে নেব। আমি আলুগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, আপনারাও এইভাবে কাটবেন। এবার আমি এই আলুগুলোকে জলে রেখে দেব। এই চানা মশলার জন্য লাগবে টমেটো। আমি 2টো ছোট ছোট টমেটো নিয়েছি। এটাকেও ছোট ছোট করে কুচিয়ে নেব।
টমেটোটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর লাগবে আদা, গোটা জিরে, একটু জল দিয়ে কিছুক্ষণ রেখে এটাকে বেটে নিতে হবে। আর লাগবে কাজু বাদাম, 5-6টা কাজু বাদাম আমি নিয়েছি। পোস্ত 1.5 চামচের মতো। এটাকে জল দিয়ে 10 মিনিটের মতো ভিজিয়ে তারপরে পেস্ট বানিয়ে নিতে হবে। আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করে দেব। কড়াটাকে একটু গরম করে নিয়েছি, এবার সাদা তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সামান্য লবণ আর হলুদ দিয়ে আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। আলুগুলো বেশ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এটা 4টে সিটিতে রেখে দিয়েছিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। একবার এইভাবে রান্না করে দেখবেন, দারুণ খেতে লাগে। আর একটু জল, সামান্য লবণ, হলুদ গুঁড়ো, এবার এটাকে একটু মিশিয়ে নেব। আরও একটা সিটি দিয়ে এটাকে রেখে দেব। এটা খেতে খুবই সুন্দর লাগে। একবার এইভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। সিটি হতে থাক, আমি চানা মটরের মশলাটা রেডি করে নেব। কড়াতে আরও একটু সাদা তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা একটা, তেজপাতা 2টো। কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেব টমেটো কুচি। এটাকে একটু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা লো রেখে এটাকে ভেজে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব আদা জিরে বাটা। এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। এবার এতে কিছু মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো সামান্য, যেহেতু আগেই দেওয়া রয়েছে। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের আঁচটা লো রেখে মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে। মশলাটা বেশ ভালো করে কষা হয়ে গেছে। এতে আমি কাজু বাদাম, পোস্ত আর চালমগজ দিয়ে ভালো করে বেটে নিয়েছিলাম। এটাকেও ভালো করে কষে নিতে হবে। গ্যাসের আঁচটা এই সময় একেবারে কমিয়ে দিতে হবে। এতে আমি মশলা বাটার জলটা দিয়ে দেব। এবারে ভালো করে কষে নিতে হবে। গ্যাসের আঁচটা এই সময় একটু বাড়িয়ে দেব। মশলাটাকে বেশ ভালো করে কষে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার সেদ্ধ করা কাবলি ছোলা আর আলুটা দিয়ে দেব। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে। একবার এইভাবে রান্না করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয়। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি একটা মাত্র সিটি দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম। আরও একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেব। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এতে একটু জল দিয়ে দেব। আরও একটু লবণ দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে। এটা ফুটতে থাক, আমি নানপুরির ডোগুলো বানিয়ে নেব। 2 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন কত সফট হয়েছে। হাতে যদি সময় কম থাকে তাহলে 1 ঘন্টাও রাখতে পারেন। অন্তত 1 ঘন্টা রাখতেই হবে। আরও একবার ভালো করে মেখে নেব।
এবার একটু বড় বড় করে কয়েকটা লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় সাইজ করে কেটে নেব। দেখুন এরকম সাইজ। আমি সব কটা লেচি করে নিয়েছি। দেখুন এরকম সাইজ করেছি। এবার দু হাত দিয়ে এরকমভাবে করে নিতে হবে। সমস্ত লেচি করা হয়ে গেছে। এবার আমি তরকারিটা দেখে নেব। এবার ঢাকনা খুলে দেখে নেব। আমি 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার এটা তৈরি হয়ে গেছে। একবার চানা মটর আর আলু দিয়ে এইভাবে একবার তরকারি বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো হয়। মটর আর আলু সেদ্ধ হয়ে গেছে ভালো করে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি নানপুরিগুলো ভেজে নেব। এতে একটু তেল মাখিয়ে নিতে হবে। এবার আমি এটাকে বেলে নেব। একটু বড় করেই বেলে নিতে হবে আর একটু মোটা হবে। এইভাবে আমি কয়েকটা বেলে নেব। কয়েকটা আমি বেলে নিয়েছি। এবার আমি এইগুলোকে ভেজে নেব। কড়াতে সাদা তেল দেব, একটু বেশি করেই দিতে হবে। তেলটা আবার একটু গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার নানপুরিগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলছে। একটা ভাজা হয়ে গেল। বাকিগুলো আমি এইভাবে ভেজে নেব। কয়েকটা আমি ভেজে নিয়েছি। এবার আমি গরম গরম পরিবেশন করে দেব। চানা মটর আলু দিয়ে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে হয়। আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, লুচি, পরোটা, রুটির সাথেও খেতে পারেন। নিরামিষ দিনে এটা একবার বানিয়ে দেখবেন, খুবই সুন্দর খেতে। আর বানানোও কিন্তু সোজা, সেইভাবে আজ আমি দেখালাম। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আজ আমি নানপুরির সাথে পরিবেশন করলাম। বাড়িতে অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।